হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা চলে আসছি ঢাকা থেকে চট্টগ্রাম রেল স্টেশনে। রেল স্টেশনটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে, জাস্ট চারিদিকটা কেমন দেখতে, এনভায়রনমেন্ট, দেন কেমন ভিড় হয় এবং সব কিছু। সো মোটামুটি আমার কাছে ভালোই লাগছে, ছোটোর মধ্যে এবং খুবই শান্ত, খুব একটা কোলাহল নেই, টিকিট মোটামুটি পাওয়া যায়। ভিতরে গ্রামীণফোন সেন্টার রয়েছে, আছে ছোটোখাটো কিছু স্ন্যাক্সের দোকান। ছোটোখাটো সাজানো এই রেল স্টেশনটি আমরা দেখা শেষ করলাম, দেন আমরা কাজে গেলাম। আমরা কাজ শেষ করে যখন সন্ধ্যায় ফিরছিলাম তখন আমরা ঠিক এয়ারপোর্টে গেলাম। এয়ারপোর্টে আমরা এয়ারে করে ফিরবো বলে চট্টগ্রাম এয়ারপোর্ট, যার নাম হচ্ছে শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ইন্টারন্যাশনাল বিভিন্ন ফ্লাইট এখানে ল্যান্ড করে, আমরা সবাই জানি। সো জাস্ট এয়ারপোর্টের একটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, এন্ট্রান্সের ভিউ। সবাই ভিড় করে আছে, সামনে ডাচ বাংলা ব্যাংকের একটা বুথও রয়েছে। সো মনে হচ্ছে বিভিন্ন হজ যাত্রী যারা হজের যে স্পেশাল পোশাক রয়েছে সেগুলো পরিধান করে অপেক্ষা করছেন তাদের ফ্লাইটের জন্য। আত্মীয় স্বজন এসেছেন তাদেরকে বিদায় জানানোর জন্য। আসলে যারা প্রথমবার বিদেশে যান বা হজের উদ্দেশ্যে যান বা অনেকবার যান, তারা আসলে আত্মীয় স্বজন সবাই সবসময় আসতে পারে না। তো যাদের আত্মীয় স্বজন আসে তারা খুবই লাকি, এবং যারা খুব কাছের মানুষজন তারা সবসময় আসলে চেষ্টা করে বিদেশে যাওয়ার আগে এই বিদায়টা জানানোর জন্য। সো আমরা এখন ভিতরে ঢুকলাম, চেক ইনে অপেক্ষা করছি। চেক ইনে আমরা একটু দেখানোর চেষ্টা করেছি যে হোয়াট ইজ দ্য প্রসিডিউর অ্যান্ড কীভাবে জিনিসগুলো হয়। সো আমরা সবাই চেক ইনের লাইনে দাঁড়ালাম। বাংলাদেশ বিমানে যেহেতু আমাদের টিকিট করা ছিল বা ফ্লাইটটা ছিল, এই জন্য বাংলাদেশ বিমানের লাইনে দাঁড়ালাম। পাশাপাশি আমরা দেখতে পেলাম যে ইউএস বাংলার ফ্লাইটেরও চেক ইন চলছে। ভিতরের ইন্টেরিয়রটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা ঘোষণা 26শে মার্চ 1971, বিভিন্ন সাজে সাজানো এই সুন্দর এয়ারপোর্টটি। সো ছোটোখাটো সিমসাম এয়ারপোর্ট, বাট মোটামুটি ভিড়, যেহেতু ডোমেস্টিক এবং বন্দর নগরী, এজন্য ভিড়ের পরিমাণ অন্যান্য জেলার থেকে বা অন্যান্য এয়ারপোর্ট থেকে বেশি। ঢাকার পরেই বলা যায় সিলেট এবং এই চট্টগ্রামকে মোটামুটি ব্যস্ততম একটা এয়ারপোর্ট অন্যান্য এয়ারপোর্টের তুলনায়। সো আমাদের চেক ইন শেষে আমরা চলে গেলাম আমাদের নির্ধারিত লাইনে, এবং এই ফাঁকে আমরা একটু দেখিয়ে নিলাম যে ভিতরের ইন্টারনাল কি আছে না আছে, লবি এবং অন্যান্য লাউঞ্জ ফ্যাসিলিটি রয়েছে। ইউসিবির ইম্পেরিয়াল লাউঞ্জ। সো যারা লাউঞ্জের অ্যাক্সেস আছে তারা লাউঞ্জ নিতে পারবেন। সো আমরা আমাদের ফ্লাইটের খুব কাছাকাছি সময়ে চলে এসেছি। বোর্ডিং পাসের জন্য আমাদেরকে ডাকা হলো। আমরা সবাই লাইনে দাঁড়িয়ে গেলাম প্লেনে ওঠার জন্য ঢাকার উদ্দেশ্যে। সো ফাইনালি আমরা প্লেনে উঠলাম। প্লেনের এনভায়রনমেন্টটা একটু করে দেখানোর চেষ্টা করেছি লুকিয়ে লুকিয়ে। সো মোটামুটি সবাই এক্সাইটেড ছিল, যেহেতু প্লেন জার্নি সবসময় একটু এক্সাইটেশন কাজ করে, এবং আমরা এভাবেই আমাদের যাত্রা শুরু করলাম। আমাদের যে কেবিন ক্রু ভাইয়া ছিল তাকেও একটু দেখালাম। সো এই ছিল আমাদের ট্রেন এবং প্লেন স্টেশন। আশা করি আপনারা একটু হলেও ধারণা পেয়েছেন। ধন্যবাদ সবাইকে।